ক্লাসের রুটিন জেগে বললো সকালবেলা। এদিকে দেখা, তুই কি সব দেখতে হবে তোকে? সব দেখবি তুই? ওই দেখো এখান থেকে বেরিয়েছে আবার। গুড মর্নিং বাই kolkata Anirban। সিরিয়াসলি বলতে আমার এই লুকসটা বাড়িতে গুষ্টি পিন্ডি কেউ অ্যাকসেপ্ট করতে পারিনি। অ্যান্ড আজকে যেহেতু স্যাটারডে আছে ওই জন্য আজকে অফিসটাও ছুটি আর আমিও একদম রিল্যাক্স। আজকে সকালবেলায় সব লেবাররা এসে জলের ট্যাঙ্কটা আমাদের এরকম লেভেল হাইটে ছিল, এটাকে আন্ডারগ্রাউন্ড করা হলো। আমাদের জলের প্রচণ্ড সমস্যা হচ্ছে, বাড়ির ম্যাক্সিমাম জন্য চান হয়ে গেছে, আমার আজকে চান হয়নি, তাদের চান স্কিপ করতে হয়েছে এখন আমাকে। তা আমার যে চানটা আজকে করবো সন্ধ্যেবেলা স্নান করবো আজকে। আমার এই লুকসটা দেখে মৃত্যুঞ্জয় বিশ্বাস বলে একজন কমেন্ট করেছে, বলেছে অনির্বাণ দা তুমি এক কাজ করো, আয়নার সামনে দাঁড়িয়ে তোকে হ্যাপি লাগছে গানটা একটু শুনবেন, চল। তোকে হ্যাপি লাগছে, তোকে হ্যাপি লাগছে, আমাকে হ্যাপি লাগছে তাই না? বাড়ির লোক জানে আমাকে কেমন লাগছে, বাড়িতে আমাকে থাকতে দিয়ে যায়, সব থেকে বড় ব্যাপার। আমার এই উইদাউট বিয়ার্ড ভিডিওটাতে তোমরা যা কমেন্টস করেছো, অনেকে পছন্দ করেছো, আবার অনেকে বলছো অনির্বাণ তোমাকে চিনতে পারছি না, কেমন একটা লাগছে, কেমন একটা মুখটা বাঁদরের মতো লাগছে না কি লাগছে। তো এখানে সবার কমেন্টগুলো আমি পড়েছি, মানে রিয়েলি লাভ ইউ অল, লাভ ইউ। আজকে সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে চিকেন, রুটি আর হচ্ছে শশা। আমার দাড়িকেও কাটার জন্য এটা মানে হচ্ছে শাস্তি। শনিবার আজ অফিস ছুটি আছে, আজকে আমাকে পুরো দোতলাটা পুরো মুছতে হবে আজকে। আর আজকে অনির্বাণকে পানিশমেন্ট দিয়েছি। কি হলো, পানিশমেন্টটা ভালো লাগছে তো? দারুণ পানিশমেন্ট ওই জন্য তো দিয়েছি পানিশমেন্টটা। আজকে ছুটির দিনে তুমি বসে বসে কাজগুলো করো, পরিষ্কারও করে। সত্যি কথা বলতে অনির্বাণ ভালোভাবে পরিষ্কার করে কাজগুলো করতে ভালোবাসে। আরে আজকে জল নেই তো ওই জন্য, কিছু নেই, আর ওর উপর থেকে একা প্রেশার পড়ে যাচ্ছে একদম ওই জন্য। কি বললে তুমি? আমার উপর প্রেশার একা পড়ে মানে ভার পড়ে যাচ্ছে মানে তুমি নিয়ে নিয়েছো না? সময় সংসার করতে গেলে শেয়ার করতে হবে 100 বার। হ্যাঁ, একজনকে দেখো, ওখানে দেখো ঠ্যাং তুলে বসে আছে। আজকে দুপুরবেলা লাঞ্চ হচ্ছে মুসুরির ডাল আছে, সঙ্গে কাতলা মাছের ঝোল আছে, আর একটা কি চিংড়ি ও লাউয়ের ঘন্ট, আর চিংড়ি মাছ দেখলাম যখন আমি তখন। চিংড়ি মাছ ফ্রিজে আছে, বাকি রান্না হয়। আর এখানে কালকে ইলিশ মাছটা আছে, আর এখানে হচ্ছে মাছের তেল দিয়ে ওই কি এরা মাখা মাখা থাকে, ও মাছের ডিম। আচ্ছা আচ্ছা, এই মাছের ডিম দিয়ে সঙ্গে বড় সাইজের লঙ্কা, কাসুন্দিটা বাড়িতে নেই বলে ঠিক জমলো না একদম। ভাত একটু লঙ্কা খাবে? হ্যাঁ হয়ে গেছে, আমি ইলিশ মাছ খাচ্ছি। আরে বাবা কি সাইজ মাথা, এই একটা মাথা খেলে আর লাগে না কিছু, অনেকটা বড়। তাও এটা ভেঙে গেছে বলে এটা গোটা দিয়ে নিলে দেখতে হয় সে বিয়ে বাড়ি এর মতন হয়ে যাবে। কি আইবুড়ো বলে? হ্যাঁ, আইবুড়োতে চিনি খেয়েছিলিস? আইবুড়োতে বুলোটা পুরো খেতে পারিনি, ও অত লোক ঘিরে ধরেছে, খাবো কি আর, জলে ফেলে দিতে। এখন 3:45-র সময় বাড়ি থেকে জাস্ট বেরিয়েছি, লস্যির খুব ক্রেভিংস রয়েছে আমাদের বাড়ির সবার, জন্য সবার জন্য লস্যি আনতে যাচ্ছি। একটা মজার কথা বলছি, আমি লস্যি কিনতে গেছি খেলাবরতলার বাজারের ভিতরে প্রিয়ামদার দোকানে, আমাকে দেখে চিনতে পারিনি। আরে কী হলো, তোমাকে চিনতে পারছি না বেটি? এই 4 প্যাকেট পুরো লস্যি নিয়ে চলে এসেছি। এটা কে বলবে 35 টাকার লস্যি, এত ঘন করে আর এত কিছু ইনগ্রিডিয়েন্টস আছে ভিতরটাতে, তো মোটামুটি মিনিমাম এটা দাম হওয়া বলছিল 50 থেকে 55 টাকা। ও নিজের হাতে বানায় তোর দই ঘি পনিরের দোকান তো ওদের, ওদের নিজের হাতে বানায়। মালাই বেসিক্যালি খাই না, কিন্তু এটা দারুণ খেতে। প্রিয়াম তো অর্ধেক রেখে দিল, এই অর্ধেককে বলো আর পাচ্ছে না। অর্ধেকও না, এইটুকুনি আমি অলমোস্ট খেয়ে ফেলেছি, কিন্তু সত্যি কথা এ খেলে না মানে সন্ধ্যাবেলা তোমার টিফিনে খাওয়া হজম হয়ে যাবে একেবারে। এখন আর গোপ নেই বলে এই লস্যি গোপের মধ্যে লেগে আর ঝুলছে না, এই একটা সুবিধা অন্তত। আমি যে রাস্তা বলেছি, আমি যেটা আমাকে চিনতেই পারিনি দোকানদার আমাকে, এমন অবস্থা। 9টার সময় একটু বেরিয়েছি, পাইনিয়ারের দিকে যাচ্ছি। পাইনিয়ারের পুকুরের সামনে প্রচুর খাবারের স্টল বসে। এই হচ্ছে এটা পাইনিয়ারের মাঠ, সামনে হচ্ছে এখানে স্টলগুলো আছে। হচ্ছে 6 পিসের দাম 40 টাকার মোমো, পুকুরটা ওখানে, আর এদিকে সব খাবারের স্টলগুলো। আমিও শুভাশিসতে এসে দোলনায় বসে দেখি, দোলনায় বসে দেখে এখানে চিকেনগুলো আমরা খাই এখানে বসে। প্রিয়ামের শুধু দোলনা দেখলেই হলো। কেমন লাগছে দোল খেতে তোমার এখানে? আমি নিজেই খাই, জানিস না দোলনা অনেক জায়গায় খেয়েছি। আমি এমন ধাক্কা ফেলে দেবো পুকুরে চলে যাবি, ভালো লাগে। ঠিকই হয়েছে, এটা কিন্তু ভাঙলে কিন্তু এক্ষুনি তোমার 100 টাকা ফাইন কিন্তু এখানে বলে দিলাম, ওয়েট নিতে পারবে না। আগে কি করতাম, আগে এইসব স্লিপ টিপগুলো দেখলে না হুমড়ি খেয়ে আগে পড়তাম আগে। সত্যি বলতে না এই গরমের সময় না এত হাবি যাবি মানে খেতে ইচ্ছা করে না, অথচ আবার খেতে আবার ইচ্ছা করে একদম। প্রিয়া তোমার মুখটা এরকম কেন? প্রিয়া মাছ দেখে মানে ও চটচড়ি পুরো ঘামছে আজকে। কি হয়েছে তোমার, প্রেশার টেশার বেড়ে গেছে? না গরমে তো আরো বাবার বিয়ে লেগেছে, বাজি বাড়ছে।
এখানে কালী পুজো বিয়ে দুটোই হচ্ছে একসাথে। এদিকে আমাদের বাড়িতে এমন অবস্থা হয়ে গেছে, রাত্রির 11টার সময় ডিনার কমপ্লিট হয়ে গেছে, স্নান করতে যাচ্ছি। বাড়িতে জলের অভাব, মারাত্মক লেভেলের অভাব, সারাদিন স্নান করতে পারিনি। খুব তো তোমরা বলো যে অনির্বাণদা চান করে না, তো দেখেছো তো চান করে একদম বেশ ফ্রেশ অতশীল হয়ে গেছি। বেশ খুব তো বলো আমি চান করি না। লজ্জা লাগে আমার খুব লজ্জা লাগে। আমি চান করি না, আমার খুব লজ্জা লাগে। খুব লজ্জা লাগছে। আজকে কে জোর করেছে চান করেছে না? ওই করেছে, তবে করতাম, কিছু করার ছিল না, আমি করতাম। হ্যাঁ ঠিক আছে। এই যে মেয়েটাকে দেখছো না, এর এত লোম দাড়ি বেড়ে গেছে। আমি তো দাড়ি কেটেছি, চুল কাটবো, ওকে তো কিছু করতে হবে। ওকে এত লোম ঝাঁকড়া তোমরা দেখছো তো আজকে, ঠিক কালকে দেখবো এইটুকু সাইজ হয়ে গেছে একদম। মানে সব লোম টোম কেটে কুটে কান টান পরিষ্কার করবো, চোখ পরিষ্কার করবো। তুই তো আমাদের দেখেই ব্যস্ত তুই একেবারে। তবে এরকম বড় সব নোক হয়ে আছে। কালকে বাড়িতে জুলু দেওয়া আছে, মানে ওকে যে বাড়িতে ট্রিটমেন্ট করে, তাকে তো প্রথমে আগে দেখে ওকে যত কামড়ানোর চেষ্টা করবে, তারপরে ওকে দড়ি দিয়ে মুখটা বেঁধে রাখবো একদম পুরো। দড়ি না, ওই এক রকমের কেচ টাইপের যে মুখ বাঁধা হয় না, ওর সাইজটা মানে পাইনি আমি। ওরকমই ওটাই দেয়। হ্যাঁ ওটাই তো দিয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ। আমি করতাম আগে তোমাদের সায়ের দড়ি হয় না, ওই সায়ের দড়ি দিয়ে বেঁচেই দেবো মুখটা একদম, জিপটা এরকম বেরিয়ে। হ্যাঁ দেখো দেখছে। দেখতে পারবে। তুমি রেডি হয়ে থাকো, কালকে তোমাকে আর ভ্যাকসিনও আছে কালকে। ভ্যাকসিনও আছে। কি হয়েছে তোমার? এই যে কোকো, কি দেখছো তুমি? কি দেখছো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, এটা রিকোয়েস্ট। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো যে কেমন লাগলো তোমাদের ভিডিওটা। তাহলে আমি হলাম অনির্বাণ, আমি হলাম প্রিয়াম। এরকম হাসি খুশি থাকাটাই হলো আমাদের নিয়েও। টাটা, গুড নাইট, এন্ড সি ইউ ইন দ্য নেক্সট ভিডিও।